আমি এক হ্যামিলনের বাসিওয়ালা, তোমার মিথ্যে ভালোবাসায় মোহাবিষ্ট হয়েছিলাম। আমি বুঝতে পারিনি, বোঝার চেষ্টা করিনি, জানতেও চাইনি সত্যি কি মিথ্যে কি। আসলে তুমি আমাকে চেয়েছিলে নাকি আদৌ চাওনি? তোমার প্রস্থানের কালে বুক ভরা যন্ত্রণায় পায়ের নিচের মাটির মাধ্যাকর্ষণ হারানোর শূন্যতায় মহাবিশ্বের সমগ্র অন্ধকার নেমে এসেছিল আমার দু চোখে। বেদনার্ত এই আমার কষ্টে হৃদয়ের ক্ষতগুলো ক্রমশ লালন করে আরোগ্য লাভের চেষ্টা করতে করতে শুকিয়ে গেলেও রয়ে যায় কিছু পুরনো ক্ষত আর চিহ্ন। আমি এখন হ্যামিলনের বাঁশিওয়ালা হয়ে এক ডাকে মোহনবাসীর সুরে অসংখ্য সম্মোহিত প্রেমিকার চলমান মিছিল নামাতে পারি, আকাশের তারা নামাতে পারি। আমার কথায়, আমার কাব্যে, বিশ্বাসে, আলিঙ্গনে প্রিয়তমার প্রেম নিবেদনের আকুল আবেদন দেখাতে পারি। আমি ভালোবাসার প্রস্তাব গ্রহণ করি না, প্রত্যাখ্যানও করি না, শুধু এক কথায় বুঝিয়ে দিই, তথাকথিত ভালোবাসার প্রেমিক হওয়ার মতো আমি কেউ নই। আমি দ্বিধাহীন, আমি দ্বন্দ্বহীন, আমি স্বতন্ত্র। পরিবেষ্টিত সমস্ত নারীকুল আমাকে চায়, শ্রদ্ধা করে, সম্মান জানাতে চায়। প্রেয়সীর সবটুকু বিশ্বাস নিয়ে আমি বলি, আত্মকেন্দ্রিক ভালোবাসাবাসী আর নয়। এসো আমরা একসাথে সাম্যের গান গাই, প্রকৃতির গান গাই, বর্ণমালা ছড়িয়ে দিই পৃথিবীর আকাশে বাতাসে। আমি স্থির দাঁড়িয়ে আছি মাথা উঁচু করে আকাশচুম্বী স্বপ্ন নিয়ে। স্বার্থান্বেষী ভালোবাসাবাসী আর নয়। সব প্রেমিক প্রেমিকাকে সোচ্চারে বলতে চাই, সময় মতো দেখে নিও মনের মানুষটি তোমাকে ভালোবাসে কিনা, ঠিকঠাক মতো বুঝে নিও। কখনো কখনো কষ্টিপাথর হতে হয়, কষ্টিপাথর যেমন সোনাকে চেনে, প্রেমটাকেও তেমন ছেঁকে বেছে যাচাই করে নিও, নইলে ধোকা আর মরিচিকার গহ্বরে ডুবে যেতে হয়। এ জগতের কোনো কিছুই খুব সহজে হয়নি। এ যেমন আমাদের ভূখণ্ডের কথা, ব্রিটিশ বিরোধী আন্দোলন আর ৪৭ দেশ ভাগের পরে ৫২ ভাষা আন্দোলনে সংগ্রামরত বাঙালি শহীদ হয়েছে, ৬৬ ৬ দফা ১৯৬৯ গণঅভ্যুত্থান আর ৭১ যুদ্ধে ৯ মাস ১০ দিন রণাঙ্গনে যুদ্ধ করে ৩০ লক্ষ শহীদের রক্ত দিয়ে বীর মুক্তিযোদ্ধারা বাংলাদেশ নামে একটা ভূখণ্ড, একটা মানচিত্র দাঁড় করিয়েছে। পৃথিবীর প্রেমিক প্রেমিকা, ভালোবাসাবাসী মানুষ, তোমরা শোনো এক একতরফা প্রেমিকের ব্যর্থ প্রেমের কথা। তোমাদের চোখে আমি ব্যর্থ হলেও আমার সার্থকতা এখানেই যে আমি এখন হ্যামিলনের বাঁশিওয়ালার মতো তোমাদের গান শোনাতে পারি, সুরের মূর্ছনায় ভাসাতে পারি, সত্যের জয়ধ্বনি আকাশে বাতাসে বর্ণমালার মতো ভাসিয়ে দিতে পারি। তোমরাও শুনতে পাবে মুক্তির গান, আলোকিত মানুষের জয়গান।
আমার মতো ভুল পথে ভুল প্রেমের গোলক ধাঁধায় তোমরা আর হারিয়ে যেও না। তোমাদের সময় এসেছে যাচাই করার, তোমাদের সময় এসেছে প্রমাণ করার। তোমাদের মানুষটি তোমাদের কাঁধে কাঁধ রেখে হাঁটার যোগ্য কিনা সেটা দেখা এবং পোছার। আমি বলবো না পৃথিবীর সব প্রেম ভুল ঠিকানায় গন্তব্য খোঁজে, আমি বলবো না সমস্ত প্রেমিক যুগল স্বার্থপরতায় লিপ্ত হয়ে অন্য নতুন একটা জগৎ করতে চায়। আসলে স্বার্থপর এই ভুবনে একটাকে বলে প্রেম, আরেকটাকে মোহ, অন্যটাকে বলে প্রাপ্তি অপ্রাপ্তির চর্চা। ইতিহাস বলে সত্যিকারের ভালোবাসলে রাজকন্যাও চলে যায় কাঠুরিয়ার হাত ধরে, আর রাজার ছেলেও নির্দ্বিধায় কাঠুরিয়ার মেয়ের টানে সাম্রাজ্য ছাড়ে। এখন যেমন ভালোবাসায় চলে আসে বাস্তব ধর্মী অবান্তর প্রশ্ন, কয়টা বাড়ি আছে কয়টা গাড়ি আছে, খোঁজ নাও তলে তলে, বুঝতে দিও না উপরে উপরে। যদি তোমার বাবার ভারী পকেটের ওজন নিরূপণ করতে পারে অমনি হুমড়ি খেয়ে পড়বে ভীষণ, তুমি বুঝতেও পারবে না কিছু। ধীরে ধীরে তুমি তোমার বয়স সন্ধি পেরিয়ে উঠতে না উঠতেই চারদিক থেকে সবাই তোমাকে আষ্টে পৃষ্ঠে জাপটে ধরবে, আর সময়ের উল্টো স্রোতে যখন তোমার বিকল্প পেয়ে যাবে তখন কোনো কথাই নাই, ধূত তরি ছাই। বিরক্তির ভঙ্গিতে বাবা মার অজুহাত আর সামাজিক অবক্ষয়ের কথা তুলে ধরে তোমাকে সহাস্যে জানাবে বিদায়। তাই আমি ভালোবাসাবাসীর নিরীক্ষণে বলি, ইতিহাসের হাত ধরে সমাজের বদলের মতোই আজও প্রণয়েরও প্রেক্ষাপট পাল্টে গেছে। সেভাবেই তোমাকে বলি, যে কোনোভাবেই হোক সুখে থেকো তুমি, ভালো থেকো। আজ তাই তোমার আমার ভালোবাসা সাম্বালা হস্তান্তর যোগ্য বাস হাতে হাতে বদলায়। ভালোবাসা বান্ধব এই মত্ত লোক একদিন আবার জেগে উঠবে, ধরণীর বুকে প্রকৃত প্রেমিক প্রেমিকা চিৎকার করে বলবে, হে অবিশ্বাসী প্রেমিক প্রেমিকা, তোমরা আমার কথা শোনো। এক জীবনে তাকে পাইনি তো কি হয়েছে, ঈশ্বর আমাকে নির্মল ক্ষণ দিয়েছে, আলো দিয়েছে, তার সঙ্গে গভীর সংযোগে অনেক কথা হয় আমার, হয় অনেক হিসাব নিকাশ সলা পরামর্শ। যদিও এখনো অনেক সমীকরণ বাকি, ঈশ্বর তুমি তো জানো অঙ্কে আমি ভীষণ কাঁচা, মাঝে মাঝে তোমার কাছেই শিখতে বসি। আমি তো এখন শুধুমাত্র তোমাকে জয় করতে এসেছি, হয়তো একসময় ঠিকই তোমার সৃষ্টিকে ভালোবেসে হেরে গেছি, তোমাকে নয়।